সারা রাত আমরা সবাই মিলে কার বাড়ি দাদার বাড়িতে ছিলাম। এখন আমরা সকালবেলায় সূর্য উঠে গেছে, তো আমরা এখান থেকে রওনা দিচ্ছি আবার। যদিও বা এটা জাস্ট ওই যে এটা হচ্ছে স্মৃতির জন্য ভিডিওটা বানাচ্ছি আর কি। আমরা যে কার বাড়িতে ছিলাম এখানে, এবং হচ্ছে আমরা সবাই ছিলাম বডি বিল্ডার। দাদা তো সবসময় বিল্ডার, জোয়ান, আচ্ছা জোয়ান। ওকে ঠিক আছে, কার বাড়িটা দেখা হইব আবার। ধন্যবাদ।